আমাদের অফিসের গোলার ওয়াশিং মেশিন ইরেকশন চলার সময় ডিউটি করা। আমাদের মেশিনে ইলেকট্রিক্যাল কাজ যখন থেকে শুরু হয়েছিল তখন সবাই কাজ করতেছিল। এই যে আমাদের ইলেকট্রিক্যাল টিমের সদস্যরা কাজ করতেছে, আমাদের সাজু, রিদওয়ান, শাকিল, ইমরান সবাই যার যার কাজে ব্যস্ত। কেউ কেউ মোটরে কানেকশন করতেছে, কেউ কেউ PT100-এ, কেউ কেউ প্রফেশনাল বাল্ব। এই যে আমাদের সাজু ফানি করতেছে। আমরা আস্তে আস্তে মেশিনের প্যানেলের দিকে এগিয়ে যাচ্ছি। এগুলো মেশিনের সার্কুলেশন পাম্পের ট্যাঙ্ক। এই যে অনেকগুলো মোটর, গরম থাকার কারণে এক্সস্ট ফ্যান চালানো হয়েছিল। এই যে আমাদের মিঠুন প্যানেল বোর্ডের সামনে কেবল চালানোর কাজ করতেছে। এটা প্যানেল বোর্ড, ইলেকট্রিক্যাল প্যানেল বোর্ড। প্যানেল বোর্ড অনেক বড়। এটা মেইন আইসোলেটর, নতুন সংযুক্ত প্যানেলের। ইনভার্টার, এক এক প্যানেলের ভিতরে এক এক ধরনের পার্টস। সফট স্টার্টার, TLC, এসি প্যানেল। এই যে আমাদের সাজু খাদেম প্যানেলে কাজ করতেছে। ইলেকট্রিক্যাল প্যানেল বোর্ডটা অনেক বড়, আসলে মেশিনটাও অনেক বড়। মেশিন মডিফিকেশনের কারণে মেশিন কিছুটা বড় হয়েছে, সাথে সাথে প্যানেল বোর্ডটাও বড় হয়েছে। আমাদের স্ট্যান্ডার্ড মেশিনের পাশেই গোলার ওয়াশিংটা বসানো হয়েছে। সবাই ইলেকট্রিক্যাল কাজে ব্যস্ত। মেকানিক্যাল কাজ কিছুদিন আগে প্রায় শেষ হয়েছে, এখন আমাদের ইলেকট্রিক্যাল কাজ পুরোদমে চলতেছে। কাজ শুরুর পূর্বে আমাদের একটা টার্গেট ছিল যে এতদিনের ভিতরে আমাদের ইলেকট্রিক্যাল কাজ শেষ করতে হবে, কারণ প্রোডাকশনের থেকে চাপ থাকে যে আমাদের মেশিনটা রানিং করতে হবে। তো আমাদের ইলেকট্রিক্যাল টিমের প্রায় সবাই কাজ করতেছিল, সাথে সাথে অন্যান্য শিফট থেকেও কিছু লোক নিয়ে কাজ করা হয়েছে যাতে তাড়াতাড়ি ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের কাজগুলো শেষ হয়ে যায়। আমাদের স্মার্ট ইলেকট্রিক্যাল টিমের সবাই স্মার্ট। আসলে আমাদের DBTEX-এর ইলেকট্রিক্যালের টিমটা অনেক ইয়াং, সবাই খুব কর্মঠ, সবাই মনোযোগ দিয়ে কাজ করে। এবং কাজ শুরুর আগে সবাইকে বলা হয়েছিল সবাই মনোযোগ দিয়ে কাজ করবে।